Assalamualaikum, it's me Mahsa Binti Hajodi and welcome to Farjana's Daily Vlogs new vlog. तो এই ধর বহুত দিন বাদে vlog সারি আর বাইদি মাইনুরো সল লাগি ফানি বয়ালিছে ন বাইদি সবজি খাটরা আক্কা ফ্রেন্ডের দেখা যায় টুঙ্গিয়ার গামর অনু মাই সাসরা সো আজকে ফ্রেন্ডের সপ্তাহ আমরা শেয়ার করব আমরা কিটা কিটা অ্যাপ্লাই মান Azor sa শেষ অন পিয়াজের ডুঙ্গি মাই দিয়া বইবা বাজে এখন পিয়াজের ডুঙ্গি খেলা শাসন নতুন দেখাই মাফ নাই তো আমরা লগে আবার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবা আমরা বেশি বেশি সাপোর্ট দিবা আপনাদের সাপোর্ট আমরা যে দরকার সো আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা কিটা পিয়াজের ডুঙ্গি হন কাটা শুরু করে দিছেন আজকে আর কি একটু ভেজি মানে ভেজি দিয়ে একটু আর কি রোস্টটা মানানি ওর বেশি কিছু আর ইয়ে করা হইতো না খালি অন্য আর কি কত ভেজিটেবলস আর একটু ডিম দোয়া ইউজব বলে হয় আমরা হেলথি ডান তাহলে তা ছড়ে হ্যাঁ কতবার যে না হরিয়ে এটা সইতো না তাও 100 বার সইব ভেজিটেবলস অলমোস্ট কাট করা ডান সো এখন এখন মাই নুডলস লগে অ্যাপ্লাই করবা lagi ডিম ইউ করার আর কি এতে নুডলস সিদ্ধ করা বসাইছেন মাই নুডলস আর ডিম বিরানো তা করা আল্লাহ সারা ওই মারে একটু হেল্প করি আর তো যাই না কাম বাড়াই মুনা কমাই মু যাই হোক ওয়াল লাগো অত করো যাই হোক আমি বুঝি দিছি এটা আমার দ্বারা হইতো না সবাই ডিম বিরান হরি আর কি রাখছেন তো নুডলস লাগে এখন আমরা ওয়েট করি আর আমার তো ফেটুকে একবারে শেষ হয়ে গেছে আমি সব যখন ডালি লিছেন তো দেখি হয়তো তো মায়া আমি পারি না মা এখন লাড়া করছে না যে রিক্স ভিডিও বানাই আর আপনারা আমাদেরকে দোয়া করেন যেন আমি টায়ার্ড ভিডিও করতে করতে কত সময় ধরে যে ভিডিও করি আর আপনার তো লাগি কিন্তু আপনারা কোনো সাপোর্টও দিল না আমরা রে অবশ্যই সাপোর্ট দিবা আপনাকে তো যাই হোক আমি গরমে তো পাগল হয়ে গেছি এখন শীতের দিন তা আমার যে কিতা লাগে গরম লাগে আমি নিজেও জানি না না ডিম ওগুন বাজার আসলে এখন ওগুন সবজির মাঝে দিলা এরা বা যে নুডলসও দিলাই বা আর কি লাড়াচাড়া এখন করবো আর কি নুডলস দর্শন করাই বাহনগু অলমোস্ট ডান নুডলস তো এখন মাই নামাই লিবা বাদে আমরা খাইমু সো যাই হোক দেখতে তো খুব ইয়ামি লাগে খাইতে কত মজা বুঝাকা যে গ্রান বার হয়েছে আপনার ইন্টারেস্ট নিয়ে একবার হুম দিতে পারতাম ফ্রেশ নুডলস বানানি সো আর যদি ভুল ত্রুটি হয়ে দেখে তাইলে আমার আমার চোখে দেখে লিবা ও ফাতিলা আমার মায়ের গিয়ে নুডলসটা সার্ভ করবা আমরা সো বাই বাই আসসালামু আলাইকুম আজকের মতো অতটুকু চাহকা আর ডোন্ট ফরগেট টু লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব সো বাই বাই আসসালামু আলাইকুম